আজকের ভিডিওতে ভাই আপনি কিন্তু একটি অস্থির কাজ শিখতে পারবেন। দেখুন, জাস্ট আপনার হাতে থাকা মোবাইল দিয়ে 2 মিনিটে কিন্তু আপনি আপনার নিজের নামে কিংবা আপনার প্রিয়জনের নামে একটি রিংটোন তৈরি করতে পারবেন। দেখুন, সেই রিংটোনটা তৈরি করার পর আপনি যখন আপনার মোবাইলে সেট করবেন, তারপরে কিন্তু যে কেউ শুনবে, শোনার পরে কিন্তু আপনার হাতে পায়ে ধরবে যে ভাই তুই নিজের নামে কিংবা তোর গার্লফ্রেন্ডের নামে কিভাবে তুই একটি রিংটোন তৈরি করলি। তারপরে কিন্তু আপনাকে বলবে যে আমার নিজের নামে একটি রিংটোন তৈরি করে দে, কিংবা আমাকেও শেখায় যে কিভাবে রিংটোন তৈরি করা যায় নিজের নামে। দেখুন, আজকের এই 2-3 মিনিটের ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ অবধি দেখুন, তারপরে কিন্তু আপনি ফ্রিতে, একদম ফ্রিতে কিন্তু আপনি জাস্ট আপনার হাতে থাকা মোবাইল দিয়েই আপনার নিজের নামে কিংবা আপনার প্রিয়জনের নামে একটি রিংটোন তৈরি করতে পারবেন খুব সহজে। তো অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজে, খুব কম সময়ের ভিতরে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনার নিজের নামে ফ্রিতে রিংটোন তৈরি করবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেকটাই সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই ছোট্ট ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন বাজিয়ে দেবেন। তো চলুন বেশি দেরি করে ভিডিওটা শুরু করা যাক। নিজের নামে রিংটোন তৈরি করার জন্য প্রথমে আমাদের মোবাইলের স্ক্রিনে চলে আসতে হবে। আসার পর আমাদের মোবাইল থেকেই একটি অ্যাপ্লিকেশন ওপেন করতে হবে। দেখুন, সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু সবারই মোবাইলে থাকে। সেই অ্যাপ্লিকেশনের নামটা হলো, এখানে দেখুন, ক্রোমি অ্যাপ্লিকেশনটা কিন্তু সবারই মোবাইলে থাকে। আর এই অ্যাপ্লিকেশনটা প্রথমে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখন এই সার্চ বক্স থেকে আমাদেরকে সার্চ করতে হবে FDMR পার্টি বাংলা, এটি লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পর প্রথমে যে অপশনটি আছে বাংলা রিংটোন, এই অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা আবার একটি পেজে চলে আসবো। আসার পর উপর দিকে দেখুন আরও একটি অপশন আছে নেম রেজিস্ট্রেশন মেকার, এই অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের সামনে আরও একটি ফর্ম ওপেন হবে। সেই ফর্মটি কিন্তু আমাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরেই কিন্তু আমরা জাস্ট আমাদের নামে কিংবা আমাদের প্রিয়জনের নামে একটি রিংটোন সেট করতে পারবো। তো তার জন্য দেখুন মাঝখানে একটি অপশন আছে নেম রেজিস্ট্রেশন মেকার, এই অপশনটির নিচে কিন্তু 3-4টি বক্স আছে। এই বক্সটি আমরা জাস্ট ফিল আপ করলে কিন্তু আমাদের রিংটোনটি তৈরি হয়ে যাবে। তো জাস্ট প্রথমে যে অপশনটি আছে ইওর ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা যেহেতু বাংলায় রিংটোন তৈরি করতে যাচ্ছি, তার জন্য আমরা বাংলা ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর তার ডান পাশে দেখুন আরও একটি বক্স আছে, এই বক্সটিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা জাস্ট এই নিচে দেখুন গুগল বলে একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখন তার নিচে দেখুন আরও একটি বক্স আছে, এখানে লেখা আছে ইওর নেম। এখানে কিন্তু আপনার নাম কিংবা আপনার প্রিয়জনের নাম, আপনি যে নামটি দিয়ে আপনি রিংটোন তৈরি করতে যাচ্ছেন সেই নামটি কিন্তু আপনাকে এই বক্সটিতে বসিয়ে দিতে হবে। তো জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটি নাম টাইপ করব। টাইপ করার পরেই জাস্ট 2 মিনিটেই কিন্তু একটি রিংটোন তৈরি করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যেভাবে আপনারা আপনার নামে কিংবা আপনার প্রিয়জনের নামে একটি রিংটোন তৈরি করবেন। তো জাস্ট আমি এখানে আমার নামটি বসিয়ে দেবো। তো দেখুন আমি জাস্ট এখানে আমার নামটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর নিচে দেখুন আরও একটি বক্স আছে, এই বক্সটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি পপ আপ চলে আসবে। আসার পর এখান থেকে আপনি আপনার মন পছন্দ মতো একটি অপশন সিলেক্ট করে নেবেন। দেখুন প্রথমে যে অপশনটি আছে ফোনটি পিক আপ করুন। 2 নম্বর যে অপশনটিতে আছে কেউ আপনাকে ফোন করছে, এখান থেকে যে অপশনটি আপনি সিলেক্ট করবেন, ধরুন আপনি প্রথম অপশনটি সিলেক্ট করলেন। করার পর আপনার রিংটোনটি কিন্তু বলবে যে ফোনটি পিক আপ করুন, আপনার নাম বলবে, তারপরে কিন্তু বলবে যে ফোনটি পিক আপ করুন। তো আপনি আপনার মন পছন্দ মতো এখান থেকে একটি সিলেক্ট করে নেবেন। তো আমি জাস্ট এই 2 নম্বর যে অপশনটি আছে কেউ আপনাকে ফোন করছে, আমি জাস্ট এই 2 নম্বর অপশনটি সিলেক্ট করব। ক্লিক করার পর এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, দেখুন এই ডান পাশে নিচে দেখুন একটি অপশন আছে ক্রিয়েট, এই অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পরেই কিন্তু আমাদের রিংটোনটি তৈরি হয়ে গেল। হওয়ার পর এখন এই রিংটোনটি ডাউনলোড কিভাবে করবেন, ডাউনলোড করার জন্য জাস্ট এই ডাউনলোড লেখা এই অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পরেই আবার ছোট্ট একটি পপ আপ চলে আসলো। আসার পর এখানে দেখুন ডাউনলোড আরও একটি অপশন আছে, এই অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে জাস্ট এখন আমার এই রিংটোনটি, যে রিংটোনটি আমি তৈরি করলাম আমার নাম দিয়ে, সেই রিংটোনটি কিন্তু এখন ডাউনলোড হয়ে গেল। এখন এই রিংটোনটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার এই মোবাইলে রিংটোন সেট করে। তো এখন আমি এখান থেকে ডাইরেক্ট বেগে চলে আসবো। আসার পর এখন আমি আমার মোবাইল থেকে সেটিংয়ে চলে আসবো। সেটিংয়ে চলে আসার পর এখান থেকে আমাদেরকে আরও একটি সেটিংস করতে হবে। দেখুন নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে একটি অপশন আছে সাউন্ড ভাইব্রেশন, এই অপশনটি কিন্তু সবারই মোবাইলে থাকে, সবারই মোবাইলের সেটিংয়ে থাকে। তো জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ খুলে আসবে। আসার পর নিচের দিকে দেখুন এখানে লেখা আছে সিম 1 রিংটোন, সিম 2 রিংটোন। তো জাস্ট আমি এই সিম 1 রিংটোনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখন প্রথম যে অপশনটি আছে সিলেক্ট ফ্রম ফাইলস, এখানে ক্লিক করব।
ক্লিক করার পর এখন এখান থেকে জাস্ট আমি যে রিংটোনটি তৈরি করলাম সেই রিংটোনটি আমি খুঁজে বার করব। দেখুন আমি একদম নিচে চলে আসলাম, আসার পর এখানে লেখা আছে দেখুন কেবল আপনাকে কেউ ফোন করছে। তো জাস্ট এই রিংটোনটি আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর এখন আমি এখান থেকে বেগে চলে আসবো। বেগে চলে আসার পর কিন্তু এখন এই রিংটোনটি আমার সেট হয়ে গেল। তো জাস্ট এইভাবে কিন্তু আপনি একটি রিংটোন আপনার নামে কিংবা আপনার প্রিয়জনের নামে তৈরি করে আপনার ফোনে কিন্তু সেট করতে পারবে। সেট করার পরে যে কেউ শুনবে সবাই কিন্তু অবাক হবে যে ভাই তুই এই কাজটি কিভাবে করলি এবং তোর নিজের নামে কিংবা তোর প্রিয়জনের নামে কিভাবে একটি রিংটোন তৈরি করলি, আমাকেও শেখা কিংবা আমার নামেও একটি রিংটোন তৈরি করে দেখা। তারপরেও কিন্তু আপনাকে হাতে পায়ে ধরবে, জোর করে বলবে যে ভাই তুই আমার নামে একটি রিংটোন তৈরি করে দে। তো হ্যালো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর এরকম টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের জন্য এতটুকুই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে।